সুমন নিজের প্রথম ব্যবসা শুরু করেছিল খুব স্বপ্ন নিয়ে, কিন্তু অভিজ্ঞতার অভাবে প্রথম বছরেই বিশাল ক্ষতির সম্মুখীন হয়। পরিবার ও বন্ধুরা তাকে দোষারোপ করতে লাগলো। সবার কথা শুনে কিছুটা ভেঙে পড়লেও সুমন সিদ্ধান্ত নেয় হাল ছাড়বে না। সে ব্যর্থতার কারণগুলো বিশ্লেষণ করতে শুরু করে এবং নতুন জ্ঞান অর্জনে মনোনিবেশ করে। দ্বিতীয়বার আরও ভালো পরিকল্পনা ও অধ্যবসায় নিয়ে কাজ শুরু করে। এবার সে শুধু ক্ষতি পুষিয়েই ওঠেনি, বরং তার ব্যবসাকে লাভজনক পর্যায়ে নিয়ে যায়। আজ সুমন প্রমাণ করেছে ব্যর্থতা শেষ নয়, এটা শুধু একটি নতুন শুরুর পথ। হাল ছাড়লেই সত্যিকারের পরাজয়।